ময়না আলাম নিয়ে দেখো ময়না আলাম নিয়ে দেখো এবার তো যে পবিত্র দিন বাংলা এটা আগের মধ্যে গুটি পবিত্র আর এটা অনমন আর জায়গাটা ভালো ময়না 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 নদম না দিন তোমার হাতে নদম নিয়ে যাবে ওদের মন খারাপ হয়ে ময়না মা মা পিঠা খাবি তুই ফাজিল কথা বলিস না কেন কথা বল হই কথা বল কথা বল বলছুন ইলে বলে বলছুন কথা বল মন খারাপ আজকে ময়নার